আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। স্বাগতম আপনাদের গ্যাজেট ইলেকট্রনিক্সের নতুন একটা পর্বে। সো ভিউয়ার্স, আজকে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি 12 ভোল্টের ডিসি সোল্ডারিং আয়রন। তো এটা কিন্তু আপনারা অনেকে দেখেছেন বা অনেকে দেখেননি। তো যারা দেখেননি তাদের জন্যই কিন্তু আজকে আমাদের এই ভিডিওটি, আর যারা দেখেছেন তারাও আজকে ভিডিওটি দেখতে থাকুন সম্পূর্ণ, কারণ এটা বিষয়ে কিন্তু অনেক অভিজ্ঞতা আপনার হয়ে যাবে। তো বেশ অনেক দিন যাবৎ এই সোল্ডারিং আয়রনটি আমার চোখে পড়ছিল। তো আমি এক পর্যায়ে এটা অর্ডার দিয়ে দিলাম। তো এটা বিষয়ে থাকবে আমাদের আজকের সম্পূর্ণ বিস্তারিত আলোচনা। দেখবো সোল্ডারিং আয়রনটি কতটা কাজের এবং কীরকম পারফরমেন্স দিতে পারে। তো এটা হলো সানকন কোম্পানির একটি সোল্ডারিং আয়রন। তো প্রথমে আমরা সোল্ডারিং আয়রনটি বের করে নেব। তো চলুন আমরা সোল্ডারিং আয়রনটি, তো দেখতে পাচ্ছেন আমরা সোল্ডারিং আয়রনটি বের করে ফেলেছি। তো এখানে দেখতে পাচ্ছি প্রথমে বের করে হলুদ কালারের সোল্ডারিং আয়রনটি এসেছে। তো প্রথমে দেখতে পাচ্ছি এখানে একটি কেবল দেওয়া হয়েছে। তো কেবলের সাথে দেখতে পাচ্ছেন এখানে একটি কানেক্টর দেওয়া হয়েছে। তো যেটি হলো আরসিএ কানেক্টর, যে সাধারণত আমরা অডিও ট্রান্সফারেশন বিষয়ে দেখতে পাই এবং বিভিন্ন ধরনের এমপ্লিফায়ার চালানোর ক্ষেত্রেও দেখতে পাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা তারটি খুলে নিয়েছি। তো বেশ লম্বা একটি কেবল দেওয়া রয়েছে। তো কেবলটি আসলে পেঁচানো ছিল, যে কারণে আমরা খুলে ফেললাম। তো তারপরে দেখতে পাচ্ছেন এই সোল্ডারিং আয়রনটি হলুদ এবং নীল কালারের সংমিশ্রণে এসেছে। তো আমরা প্রথমে বিটের দিক থেকে শুরু করি। তো দেখতে পাচ্ছেন এখানে একটি সুন্দর একটি বিট দেওয়া হয়েছে, যেটি সহজে নষ্ট হওয়ার পসিবিলিটি নেই। তো খুব সুন্দরভাবে করে এটাদের মাধ্যমে সোল্ডারিং লিড গলাতে সক্ষম হয়। তো এই সোল্ডারিং আয়রনের যে বিটটি দেখতে পাচ্ছেন, সম্ভবত এই বিটের ভিতরেই এই সোল্ডারিং আয়রনের যে হিটিং এলিমেন্ট এবং হিটিং কয়েল যেটা রয়েছে সেটি এখানে দেওয়া রয়েছে। তো এখানেই আসলে হিটিং কয়েলের অবস্থান। তো তারপরে দেখতে পাচ্ছি এখানে স্টিল জাতীয় অংশ দিয়ে পেঁচানো রয়েছে, যেটি আসলে পেঁচানোর মাধ্যমে বিটটি আসলে ক্ষয়ে যাবে না এবং টেকসই হয়েছে। তো তারপরে যে নিচের যে অংশটি দেখতে পাচ্ছি, এখানে একটি স্টিল জাতীয় অংশ দেখতে পাচ্ছি আমরা, যেটির মাধ্যমে আসলে সোল্ডারিং আয়রনের ধরার অংশ দিয়ে বিটের অংশ পর্যন্ত এসেছে। তো খুব সুন্দর একটি বিষয়। তো নিচে দেখতে পাচ্ছেন স্টিলের অংশ, তো খুবই সুন্দর। তো এই সোল্ডারিং আয়রন চালানোর ক্ষেত্রে অবশ্যই কিছু জিনিস অবলম্বন করতে হবে, যেটি আমরা একটু পরে আসছি। তো এর যে উপরে দেখতে পাচ্ছেন, এর উপরে একটি রাবার দেওয়া রয়েছে। তো এই রাবারটির কাজ হলো আমরা যখন সোল্ডারিং আয়রনটি ধরবো তখন আমাদের কাজে আসবে। তো খুব সলিড বিল্ডটি একটি রাবার দেওয়া হয়েছে, যেটি অনেকটাই মোলায়েম। তারপরে দেখতে পাচ্ছি এখানে একটি শক্ত প্লাস্টিক দেওয়া হয়েছে, যদিও এটা নর্মাল তবুও এটা অনেকটাই শক্ত। তো এই প্লাস্টিক হলুদ রঙের মিশ্রণে এসেছে। তো খুবই সুন্দর। তো এটা কম টাকা যে এত ভালো একটি সোল্ডারিং আয়রন হবে আমি এটা কল্পনা করতে পারিনি। তো নিচে দেখতে পাচ্ছি একটি রাবার জাতীয় অংশ দেওয়া হয়েছে। তো এটার কাজ হলো যে কেবলটি দেখতে পাচ্ছেন, এই কেবলটি সহজে ছিঁড়বে না, এটার কারণে এটা আসলে দেওয়া রয়েছে। তো এই সোল্ডারিং আয়রনের কিছু বেসিক বিষয় আমরা জেনে নিলাম। তো এবার আমরা এই সোল্ডারিং আয়রনটি চালিয়ে দেখব যে আসলে কীরকম এটা পারফরমেন্স দিতে পারে। তো চলুন আমরা এবার সোল্ডারিং আয়রনটি চালিয়ে দেখি। তো এটা আমরা এখন চালাবো। এটা চালানোর জন্য আমরা এখানে একটি 12 ভোল্টের ব্যাটারি নেব। তো 3.7 ভোল্টের ব্যাটারি দিয়ে যে 12 ভোল্ট ব্যাটারি তৈরি করা হয়, তো সেটি দিয়ে আমরা ব্যাটারি প্যাক তৈরি করে নিয়েছি। তো এটার মাধ্যমে আমরা এখন চালাবো এটা। তো দেখতে থাকুন। তো এবার আমরা প্লাসে প্লাস দেবো এবং মাইনাসে আমরা মাইনাস দেবো। তো লালটি হলো আমাদের প্লাস এবং কালোটি হলো আমাদের মাইনাস। তো প্লাস মাইনাস সঠিক রেখে দেওয়ার চেষ্টা করবেন। তো প্লাস মাইনাস ভুল হলে সোল্ডারিং আয়রনটি নষ্ট হয়ে যেতে পারে। তো চলুন আমরা প্লাস মাইনাস সঠিক রেখে আমরা সংযোগ করে দেই। তো মাথার অংশটি আমাদের প্লাস এবং যে এখানে একটি অংশ দেখতে পাচ্ছেন, এটি হলো আমাদের মাইনাস। তো কিছুক্ষণ আমরা অপেক্ষা করব। তো চলুন আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নেই। তো দেখতে পাচ্ছি সোল্ডারিং আয়রনটি পর্যাপ্ত পরিমাণ তাপ হয়েছে। তো আবার আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। তো এক পর্যায়ে আসলে সোল্ডারিং আয়রনটি লিড করার জন্য প্রস্তুত।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে করে কিন্তু লিড গলতেছে। তো আমি ভাবতে পারিনি যে এত সুন্দর এখানে লিড গলবে, তো খুবই সুন্দর। তো চলুন এবার আমরা এখানে সার্কিট ঝালাই করে দেখি যে আসলে সার্কিটে কীরকম রাং গলতে পারে। তো সার্কিটও কিন্তু সুন্দরভাবে কিন্তু করে কিন্তু রাং গলাচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভিডিওতে। তো দেখুন এত কম টাকার একটি সোল্ডারিং আয়রন এবং কত ভালো পারফরমেন্স। তো প্রথমে ভেবেছিলাম সোল্ডারিং আয়রনটি কিন্তু সঠিকভাবে কাজ করবে না, তো পরে চালানোর সময় দেখলাম যে আসলে অনেকটাই কিন্তু আসলে কাজ চালিয়ে নেওয়ার মতো একটি সোল্ডারিং আয়রন। তো যে ধরেন আপনি একটি এলাকায় বসবাস করতেছেন, সেই জায়গায় আসলে কারেন্টের কোনো অবস্থান নেই, তো তখন সোল্ডারিং আয়রন কিন্তু প্রয়োজন হলো। তো সেক্ষেত্রে কিন্তু এই সোল্ডারিং আয়রনটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো এটি কিন্তু ব্যাটারি দিয়ে কিন্তু খুব ভালোভাবে করে কিন্তু মানে রাং গলাতে সক্ষম হয়েছে। তো এটি আপনারা ভিউয়ার্স একটা না কিন্তু 10 মিনিট এর বেশি কিন্তু কখনো চালাবেন না, কারণ এটার যে কয়েল সেটা কিন্তু তুলনামূলক কিন্তু অনেকটাই ছোট। তো সেক্ষেত্রে 10 মিনিটের বেশি চালালে কিন্তু এটা আসলে নষ্ট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে 10 মিনিটের কম আপনারা চালাবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু জ্বালাই হচ্ছে। তো এটা দিয়ে কিন্তু আমরা কিন্তু অনেক সময় কিন্তু কাজ করলাম। তো কাজ করে কিন্তু আমরা কিন্তু ভালো কিন্তু পারফরমেন্স পেয়েছি। তো সেটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতেছি, তো দেখতে থাকুন। তো এই সোল্ডারিং আয়রনটি কিন্তু অনেকে কিন্তু কিনতে ইচ্ছুক হবেন। তো সেক্ষেত্রে কিন্তু আমি কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু এটা কেনার কিন্তু লিঙ্ক দিয়ে দেবো। তো এখানে আমি দাম বলছি না, কারণ এগুলোর দাম কিন্তু আসলে ওঠানামা করে। তো সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সটা আপনারা চেক করে নেবেন, ডিসক্রিপশন বক্সে এটা কেনার লিঙ্ক পাবেন। তো এটা কিন্তু আসলে দারাজে কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। তো সেখানে দারাজ থেকে আপনারা সরাসরি কিনতে পারেন, অথবা কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করেও কিন্তু খুব সহজে কিনে নিতে পারেন। তো খুবই কিন্তু মানে ভালো লাগবে। তো সোল্ডারিং আয়রনটির কিন্তু আকার অনেকটাই ছোট। তো এবার কিছু তার ঝালাইয়ের কিছু ভিডিও ফুটেজ দেখুন। তো এটা কিন্তু ভিডিও ফুটেজ করতে গিয়ে কিন্তু এক পর্যায়ে কিন্তু আসলে ভিডিওটি এইরকম কিন্তু আকার হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে আপনারা সবাই একটু ম্যানেজ করে নিন। তো দেখুন তারও কিন্তু খুব সুন্দর কিন্তু ঝালাই হচ্ছে এটা থেকে। তো তারও কিন্তু খুব সুন্দর কিন্তু ঝালাই হচ্ছে, শক্তপোক্ত ছড়ানোর সাথে সাথে কিন্তু অনেকটা কিন্তু প্রফেশনাল সোল্ডারিং আয়রনের মতোই, যে কারেন্টের যে সোল্ডারিং আয়রন হয় সেই সোল্ডারিং আয়রনের কোনো অংশে কিন্তু কম যাবে না এটি। তো দেখুন অনেকটাই কিন্তু আসলে প্রফেশনাল সোল্ডারিং আয়রনের আকারে কিন্তু এই সোল্ডারিং আয়রনটি কিন্তু তৈরি করেছে, যে অনেকটা ইলেকট্রিক সোল্ডারিং আয়রনের ডিজাইনে। তো দেখতে পাচ্ছেন, তো এই সোল্ডারিং আয়রনটির ওজন পেয়েছি মাত্র 12 গ্রাম। তো 12 গ্রামের একটি সোল্ডারিং আয়রন, তাও কিন্তু কত ভালো পারফরমেন্স আমি আশা করিনি। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই। তো ভিডিওটি আজকে যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে পারেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন, কোনো কিছু জানার থাকলে পরে কমেন্ট করতে পারেন, এবং ভিডিওটি খুব বেশি ভালো লাগলে আপনাদের সোশ্যাল মিডিয়া এবং ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্যাজেট ইলেকট্রনিক্সের পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।